আজকে রিপ্লেস করে দেখাবো আইফোনের হাই ক্যাপাসিটি ব্যাটারি। জি, আমাদের হাতে আছে আইফোন 13 প্রো। তো এই ডিভাইসটাতে 3309 mAh এর একটা ব্যাটারি ইনস্টল থাকে। তো আমাদের যে হাই ক্যাপাসিটি ব্যাটারি এটা কিন্তু 3330 mAh আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। জানেন না আমাদের হাই ক্যাপাসিটি ব্যাটারি, তো হাই ক্যাপাসিটি ব্যাটারিগুলোর মতো এক্সট্রা mAh নিয়ে থাকে। তো আপনার আগের ফোনের যে ব্যাটারিতে mAh ছিল তার থেকে কিছুটা বেশি mAh এই হাই ক্যাপাসিটি ব্যাটারি আপনারা পাবেন। আর বেশি mAh মানে বেশি ব্যাটারি ব্যাকআপ, এক্সট্রা স্ক্রিন অন টাইম। অনেক ক্ষেত্রে এটা আপনার পাওয়ার ব্যাংক ক্যারি করা ঝামেলাটা সরিয়ে ফেলে। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে আইফোনের সকল মডেলের হাই ক্যাপাসিটি ব্যাটারিগুলো। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল কোয়ালিটি ব্যাটারিগুলো। অ্যান্ড প্রত্যেকটা ব্যাটারিতে আপনারা মডেল ভিতরে 6 থেকে 12 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। অ্যান্ড এই ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে আপনারা ওয়ারেন্টি পলিসির মধ্যে পাবেন ফ্রি রিপ্লেসমেন্ট সুবিধা যে কোনো সমস্যাতে। এছাড়াও আননোন পার্সন সহ আইফোনের সকল রকমের যাবতীয় কাজ আমরা করে থাকি। আইফোনের সকল রকমের সকল মডেলের জেনুইন পার্টস কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের শপে। এলে আমাদের সার্ভিস দিতে পারেন কুরিয়ারেও। ঢাকার মধ্যে হলে সবাই চলে যাবেন, অবশ্যই লোকেশন কমেন্টে থাকবে। দেখা হচ্ছে একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।